তো আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। এই ছবিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা ভ্যাকিউম ক্লিনার প্লাস ব্লোয়ার। তো এক হাতে ফোন থাকার জন্য আর এক হাতে আনবক্সিং করার জন্য একটু আনবক্সিংটা ডিফিকাল্ট হলো। তবু বলতে চাই আনবক্সিংটা একটু এনজয় করে করেছি, জাস্ট মজার ছলেই করেছি। তো এই যে এবার সুতো কাটছি, সুতো কাটতে কাটতে এক হাতে সুতো এক হাতে ফোন দিয়ে, এই যে জাস্ট এটা বাজার থেকে গিয়ে কেনা হয়েছে। এটা কিন্তু অনেক কাজে ইউজ করতে পারে, ঠিক আছে? আমরা বেশি কথা না বলে জাস্ট শুরু করছি। তো এইটা হলো আমাদের সেই বিশ্ববিখ্যাত ভ্যাকিউম ক্লিনারের যে ক্লিনিং পাইপ, যে নজেল যেটা আমরা বলে থাকি সেইটা। আর ব্লু কালারের অসাধারণ সেই নীল কালার, দেখতে খুব সুন্দর লাগছে, প্লাস আমার এটা খুব ভালো লাগছে। তো এই যে এবার বক্স থেকে আনবক্সিং করতে যাচ্ছে, ছাড় ছিল না সেই সময়। তো এইটা ভালো লাগছে যে ছাড়ছে না, জাস্ট একটু ঝাঁকিয়ে কাঁপিয়ে নড়িয়ে উঠিয়ে একটু এরোর হাতের সাহায্য নিয়ে। তো এইটার মধ্যে শুধু দেখতে গেলে এই একটা যে ক্ল্যাম্পের মতো লাগানো আছে, এটা কিন্তু প্লাস্টিকের, খুব ইউজেবল, মানে খুব ইজি টু ইউজ বলতে গেলে। আর এই যে এটা হলো ইউজার গাইড বা ম্যানুয়াল বা এর সম্বন্ধে কিছু লেখা আছে, খুব একটা পড়ার দরকার নেই, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে টাইপের গেম এটা। প্লাগে গোজো, সুইচটা অন করো আর চালু করো, জাস্ট এটাই হলো, আর কিচ্ছু নেই ভেতরে। জাস্ট তোমাকে কোনো কিছু ইনস্টল করতে হবে না, জাস্ট ওই নজেলটা ইনস্টল করে নিতে হবে। তো ম্যানুয়াল পড়ার খুব একটা দরকার নেই, যেহেতু এটা কার্বন ব্রাশের আছে। মানে যে আমরা ড্রিল দেখি না, ড্রিলের মতো এটা কাজ করে। তো সেখানে কার্বন ব্রাশ বারবার চেঞ্জ করতে হয় অত্যাধিক ইউজের জন্য, তো তার জন্য এটা রেখে দিতে বলছি। তো এইবার আমাদের ড্রিলটা, আমরা এখন ড্রিল বলছি কেন, জাস্ট ভ্যাকিউম ক্লিনার অ্যান্ড ব্লোয়ার। তো এটা এখন আমরা জাস্ট এখন প্লাগে গুছছি, কোনো ঝামেলা নেই, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে টাইপের, বুঝতে পারলে? তো এবার দেখো সুইচে দেওয়া হয়ে গেছে। তো এর ফিচার্সটা কেমন তাই দেখাচ্ছি। তো জাস্ট ফিচার্সটা সে অসাধারণ। তো এবার জাস্ট এই দেখো ব্লো করে দেখাচ্ছি। তো এবার আমরা একটা গামছা নিয়ে দেখছি, দেখো হালকাতেই প্রচুর দিচ্ছে, আর ফুলগুলো গামছা পুরো উড়ে চলে যাবে। ভ্যাকুয়াম ক্লিনারের থেকে এতে যে ব্লোয়ার, এই ব্লোয়ারে কিন্তু প্রচুর পাওয়ার। এবার যে জানলার যে আশেপাশে যে গ্রিলগুলো হয়, কাঁচের জানলার পাশে যে চ্যানেলগুলো হয়, যে চ্যানেলের মধ্যে ধুলো জমে থাকে, এটা কিন্তু খুব সাধারণ। দেখো জাস্ট এই জানলার ওপর দিয়ে যে ধুলোগুলো দিচ্ছে ইজিলি, কোনো ইয়ে করতে হচ্ছে না। আমার মনে হচ্ছে 250 গ্রামের একটা বাটখারাকেও ইজিলিভাবে সরিয়ে দিতে পারবে। দেখো এই একটা জিনিস খুব একটা ভালো দেখলাম না, সেটা হলো ভ্যাকুয়াম ক্লিনারের যে পাওয়ার, সাকশন পাওয়ার, সেটা কিন্তু খুব একটা নেই বললেই চলে। দেখো এই খাতার হালকা জাস্ট ব্লোতেই পুরো খাতা উড়ে যাচ্ছে, মানে ব্লোয়ারের প্রচুর পাওয়ার। আর এই দেখো চুলটাকে দেখো, চুলটা আরেকটা বুদ্ধি হলো চুল স্ট্রেটনার করার। যদি এটা দিয়ে ব্লোয়ার প্লাস চুল স্ট্রেটনার মানে ইকুয়াল টু হেয়ার স্ট্রেটনার যাই বলো, তাই কিন্তু হয়ে যাবে। অসাধারণ জিনিস কিন্তু